অ্যান্ড ইউ ওয়াচিং শুভ আনবক্সিং। তো আজকের ভিডিওটা সত্যি ছোট হতে চলেছে বাট ইন্টারেস্টিং হতে চলেছে, বিকজ আমি কিছুদিন আগে একটা ভিডিও পোস্ট করেছিলাম যেটা হচ্ছে আরজিবি লাইটের উপরে, মানে সরি আরজিবি লাইট না, অ্যাকচুয়ালি আরজিবি লাইট উইথ সাউন্ড বক্স। তো সেটারই আবার নতুন রিভিউ আফটার 10 days ইউজিংয়ের পর সেই জিনিসটা কেমন আছে সেটারই রিভিউ আজকে হচ্ছে। তো আমি সব রকম সেট আপ কমপ্লিট করে নিয়েছি, দেন তোমাদেরকে এক্ষুনি দেখাচ্ছি তার অবস্থাটা কী বা কী কেনা দরকার কি কেনা দরকার না। তো সাথে থাকো, দেখতে থাকো অ্যান্ড প্রপার রিভিউ নিয়ে তারপরে জিনিসটা যদি পারচেস করতে চাও তো পারচেস করতে পারো। ডেসক্রিপশনে আবারও লিঙ্ক দেওয়া থাকবে। আগের ভিডিওটা যদি কেউ মিস করে থাকো তার কী কী ফিচার্স আছে, কী কী ফাংশন আছে, সব কিছু আগের ভিডিওতে দেখতে পেয়ে যাবে। আই বাটনে লিঙ্ক দেওয়া আছে, তো ওখানে গিয়ে চেক ইন করতে পারো। অ্যান্ড এটার রিভিউটা আমি এক্ষুনি দিচ্ছি, তো সাথে তো আমার কানেকশান সব কিছু কমপ্লিট, সবার সাথে কানেক্ট করে দিয়েছি। অ্যাকচুয়ালি ফোন অ্যান্ড এই যে সাউন্ড বক্সটা সব কিছু কানেক্ট হয়ে গেছে। তো এখন আমি এটাকে প্লে করব। তার সাউন্ড একটু জাস্ট তোমরা চেক করো, কারণ আগেরটাতেও তোমরা সাউন্ডের কোয়ালিটি শুনেছো, আর এটাও এখন আমি দেখাচ্ছি। আর সবথেকে ভালো জিনিস হচ্ছে, না সেসব কিছু বলবো না, তোমরা আগে দেখো জিনিসটা, দেন তারপর তোমরা জাজ করো যে এটা নেওয়া উচিত কি উচিত না, তারপর তো আমি বলবো অবশ্যই। এটা আরও সাউন্ড বাড়বে, কিন্তু আমি এটা বাড়াতে চাইছি না এখন। তো তো এর সাউন্ড কোয়ালিটি যেরকম ছিল, এটা বন্ধ করে দিচ্ছি আমি গানটা, না হলে কপিরাইটের ব্যাপার আছে। তো এর সাউন্ড কোয়ালিটি যেরকম, সত্যি খুব ভালো সাউন্ড কোয়ালিটি, অ্যান্ড আগের মতনই ভালো সাউন্ড কোয়ালিটি এখনও পর্যন্ত আছে। আর আমি নিশ্চিন্তে বলতে পারি এটা, মানে যতদিন তুমি নিজের থেকে ড্যামেজ না করবে ততদিন এর সাউন্ড কোয়ালিটি সেম থাকবে। তার কারণ হচ্ছে এখানটায় জিব্রনিকের তরফ থেকে এই জিনিসটা, এই প্রোডাক্টটা আসে, তো সেই জন্য এর ফ্যাসিলিটি, মানে অ্যাকচুয়ালি যে সাউন্ডের কোয়ালিটি সেটা ক্লিন অ্যান্ড ক্লিয়ার থাকবে। তারপর যেই ছোট ছোট বক্সে কনভার্ট হয়ে যায়, এটাও ঠিক ভালোভাবেই কাজ করছে, কারণ এটা তো ভালোভাবে কাজ করবে নর্মালি। আর যে নিচের যে দুটো পোর্ট দেওয়া আছে, এই নিচের যে পোর্ট দুটো, এগুলো খুব সুন্দরভাবে কাজ করে। আর আমি সত্যি কথা বলতে এই দুটোর মধ্যে একটা আমি ইউজ করেছি, হেডফোনের যেটা, সেটা আমি ইউজ করেছি, অ্যান্ড মাইকেরটা আমি এখনও পর্যন্ত ইউজ করতে পারিনি। তো আমি সেটার জন্য কিছু বলতে পারবো না যে এখন ঠিকঠাকভাবে কাজ করে কি করে না। জাস্ট আমার আফটার 10 days যেই রিভিউ যেটা দেওয়ার, সেটা সত্যি খুব ভালো এটা, অ্যান্ড এখান থেকে কোনো ড্যামেজ আসেনি। আমি এটাকে মিনিমাম দিনের মধ্যে 13 থেকে 14 ঘন্টা ইউজ করি। সত্যি এটা 13 থেকে 14 ঘন্টা ইউজ করার পরেও এর কোনো প্রবলেম আসেনি, একদম ভালোভাবে কাজ করছে। অ্যান্ড এর যে লাইটের ক্যাপাসিটি, সেগুলো কোনো ড্যামেজ হয়নি। অনেক অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে যে, এটা সাইড করে দিই এখন, অনেক অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে যে কিছু কিছু জিনিস আছে, কিছু কিছু ডিভাইস আছে যেগুলো খুব তাড়াতাড়ি ড্যামেজ হয়ে যাচ্ছে, অ্যান্ড স্পেশালি যেগুলো আরজিবি লাইট থাকে, তো সেগুলো খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। মানে আরজিবি লাইটগুলোতে প্রবলেম চলে আসে, কোনোটা জ্বলে কোনোটা জ্বলে না, বাট এটাতে সেরকম কোনো কিছু নেই। আর তারপর হচ্ছে যে আরেকটা জিনিস, যদি কিছু হয় তো এতে টেনশন নেওয়ার কিছু হয়নি, কারণ 1 বছরের ওয়ারেন্টি পেয়ে যাবে। তো তোমরা ফোন করবে অ্যান্ড তোমার ঘরের থেকে নিয়ে চলে যাবে প্রোডাক্ট। আই ডোন্ট নো, হয়তো নিয়ে যেতে পারে বা কোনো লোকাল কোনো সার্ভিস সেন্টারে তোমাদের পাঠাতে পারে, নিয়ে যেতে বলবে। তো আমি জানি না, কারণ আমি চাই না যে এই প্রোডাক্টটা খারাপ হোক, আমাকে এদিক ওদিক দৌড়দৌড়ি করতে হোক। তো
সেই জন্যই চলো আমার ভালোই মোটামুটি কাটছে এই জিনিসটাকে নিয়ে, আর আমি সত্যি হ্যাপি। আর হ্যাঁ, যেটা কেনার কথা বা মানে রিভিউ, যেটা অ্যাকচুয়াল যেই জিনিসটা, সেটা হচ্ছে যে হ্যাঁ তোমরা এটা পারচেস করতেই পারো, অবভিয়াসলি পারচেস করতে পারো। কারণ তোমরা ভালোভাবে জানো যে যেই প্রোডাক্ট আমি এখানটায় রিভিউ করি সেগুলো প্রত্যেকটা টেস্ট করা থাকে, দেন তারপর আমি তোমাদেরকে ফ্রেশ রিভিউ দিই, যেটা যতটুকু ইনফরমেশন আমার দেওয়ার দরকার, যতটুকু আমার ইনফরমেশন আমার কাছে থাকে সব কিছু তোমাদের কাছে তুলে দিই। তো হ্যাঁ, অবভিয়াসলি এটা তোমরা পারচেস করলে করতে পারো, ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে অ্যামাজন, ফ্লিপকার্টের সবে, তো গিয়ে ওখানটায় দেখতে পারো। আর আগের ভিডিওটা যদি কেউ মিস করে থাকো তো অবশ্যই দেখে নিও, তার লিঙ্কও ডেসক্রিপশানে দেওয়া আছে এবং আই বাটনেও দেওয়া আছে, তো ক্লিক করে দেখে নিও ওখান থেকে। আর একটা জিনিস যেটা তোমাদেরকে সবসময় বলা দরকার, মানে হচ্ছে না ঠিক, তোমরা সাবস্ক্রাইব করছো না, তো প্লিজ গিয়ে সাবস্ক্রাইব করো। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করো, তোমার ফ্রেন্ডস ফ্যামিলির সাথে শেয়ার করো। আর সেরকম কিছু বলার নেই আমার, কারণ এর পরের ভিডিওটা খুব তাড়াতাড়ি আসতে চলেছে। তো সাথে থাকো, সঙ্গে থাকো, সবসময় হাসতে থাকো। টাটা।